স্বাগতম ইঞ্জিনিয়ারিং সলিউশন বাংলা আরো একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিও শেষে আমরা শিখতে পারবো কিভাবে জেনারেটরের সাইজ নির্বাচন করতে হয় এবং জেনারেটরের ম্যাক্সিমাম লোড ক্যাপাসিটি কিভাবে ক্যালকুলেশন করতে হয়। এর সাথে সাথে আমরা আরো শিখতে পারবো জেনারেটর কি, জেনারেটর আমরা কেন ব্যবহার করি এবং মেইন লাইনের সাথে জেনারেটর আমরা কিভাবে ব্যবহার করে থাকি। সর্বপ্রথম আসি জেনারেটরটা। জেনারেটর হচ্ছে এমন একটি ডিভাইস যা মূলত যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করা থাকে এবং এই রূপান্তরের জন্য আমরা বিভিন্ন প্রকার জেনারেটর ব্যবহার করে থাকি। আমরা আসি ডিজেল জেনারেটর কি। ডিজেল জেনারেটর কোন জেনারেটরকে যখন আমরা ফুয়েল হিসেবে ডিজেল ব্যবহার করে থাকি তখন ওই জেনারেটরকে আমরা বলে থাকি ডিজেল জেনারেটর। এখন আমরা জেনারেটর কেন ব্যবহার করি? জেনারেটর মূলত মেইন পাওয়ারের অনুপস্থিতিতে বা ব্যাকআপ পাওয়ার হিসেবে আমরা এই জেনারেটরটি ব্যবহার করে থাকি। কোনো কারণে যদি আমাদের মেইন পাওয়ারের অ্যাবসেন্ট হয়ে যায়, কারণ জেনারেটর ইউজ কিন্তু কস্টলি। মেইন পাওয়ার সাধারণত হিসেবে আমরা সাবস্টেশন ব্যবহার করে থাকি বা পিডিবি, ডিসকো, রেশা, ওয়েস্ট জোন বিভিন্ন লাইন আমরা ব্যবহার করে থাকি। এই লাইনের পার ইউনিট কস্টের তুলনায় কিন্তু জেনারেটরের পার ইউনিট কস্ট অনেক বেশি হয়ে থাকে। এই মেইন পাওয়ারের সাথে সিমিলার লেভেলে রাখার জন্য অনেক সময় জেনারেটর লাইন রেটিংকে আমরা কেভিএ বলে থাকি, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই জেনারেটরের রেটিং কিন্তু কিলোওয়াটে প্রকাশ করা হয়ে থাকে। এখন আমরা আসি জেনারেটরকে আমরা মেইন লাইনের সাথে কিভাবে ব্যবহার করব। কারণ আমরা শিল্প কলকারখানা হোক বা অফিস আদালত বা বাসা বাড়ির ক্ষেত্রে আমরা যখন মেইন পাওয়ারকে ব্যবহার করি, মেইন পাওয়ারের সাথে কিন্তু আমরা ওয়্যারিং অ্যাডজাস্ট করে থাকি। এই মেইন পাওয়ারের অ্যাবসেন্সে যেহেতু আমরা জেনারেটরটি ব্যবহার করে থাকি, সুতরাং ওই মেইন পাওয়ারের যে ওয়্যারিং আছে ওই ওয়্যারিং এ কিন্তু জেনারেটর লাইনটাকে আমাকে ব্যবহার করতে হয়। তো এই মেইন পাওয়ারের যে লাইন বা ওয়্যারিং, এই ওয়্যারিং এর সাথে সাথে যদি আমরা জেনারেটর লাইন ব্যবহার করতে চাই তখন কিন্তু আমরা ব্যবহার করি অটো ট্রান্সফার সুইচ বা এটিএস। অনেক ক্ষেত্রে আমরা ম্যানুয়ালি ইউজের জন্য চেঞ্জ ওভার সুইচও ব্যবহার করে থাকি। এই চেঞ্জ ওভার সুইচ বা অটো ট্রান্সফার সুইচ বা ম্যানুয়াল ট্রান্সফার সুইচ ব্যবহার করার ফলে আমরা একই লাইনে পিডিবি লাইন এবং জেনারেটর লাইন অর্থাৎ ইউটিলিটি সোর্স অন এবং ব্যাকআপ ইউটিলিটি সোর্স হিসেবে জেনারেটরকে আমরা ব্যবহার করতে পারি। এখন আমরা জেনারেটরের রেটিং যদি কেভিএ তে থাকে তাহলে আমরা বা কিলোওয়াটে থাকে তাহলে আমরা ওই জেনারেটরকে কিলোওয়াটকে যদি আমরা পাওয়ার ফ্যাক্টর দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা কেভিএ রেটিংটা পেয়ে যাই। এখন একটি জেনারেটরের রেটিং যদি আপনার কেভিএ তে থাকে তখন যদি আমরা পাওয়ার ফ্যাক্টর দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই ওই জেনারেটরের রেটিংটি কিলোওয়াটে পেয়ে যাই। ধরে নেই একটি জেনারেটর যার রেটিং 500 কেভিএ, তাহলে এই জেনারেটরটাকে যদি আমরা কিলোওয়াটে প্রকাশ করতে চাই তাহলে পাওয়ার ফ্যাক্টর স্ট্যান্ডার্ড হিসেবে আমরা এখানে 0.8 ব্যবহার করেছি। 0.8 দ্বারা ভাগ করলেই কিন্তু ওই জেনারেটরটির আমরা রেটিংটা পেয়ে যাব কিলোওয়াটে। অর্থাৎ 500 কেভি একটি জেনারেটরকে আমরা যদি পাওয়ার ফ্যাক্টর 0.8 দ্বারা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাই 400 কিলোওয়াট। এখন এই 400 কিলোওয়াট জেনারেটরটি ম্যাক্সিমাম কত বা লোড বহন করতে পারবে? এই 400 কিলোওয়াট জেনারেটরটি সর্বোচ্চ 80% লোড কিন্তু ব্যবহার করতে পারে। এখন এই 80% এফিসিয়েন্সি হওয়ার কারণে এই 400 কিলোওয়াট যে আমার জেনারেটরটি আছে এই 400 কিলোওয়াট জেনারেটরের 80% লোড কিন্তু আমরা ব্যবহার করতে পারি, অর্থাৎ 320 কিলোওয়াট। তাহলে আমরা একটা জেনারেটরকে যখন আমরা নির্বাচন করব বা একটা জেনারেটরকে যখন আমরা সিলেক্ট করব ইউজের জন্য তখন ওই জেনারেটরের যে রেটিং আছে সেই রেটিং এর ম্যাক্সিমাম 80% ক্যাপাসিটি বা দক্ষতা আমরা পেতে পারি, সেই হিসেবে কিন্তু আমাদের ডিজাইন বা ক্যালকুলেশন করতে হবে। এখন আসি এই জেনারেটরটি সর্বোচ্চ কত পরিমাণ কারেন্ট লোড নিতে পারবে। এই একটি জেনারেটরের যদি আমরা ম্যাক্সিমাম কারেন্ট রেটিং বের করতে চাই তাহলে ওই জেনারেটরের যে রেটিং কিলোওয়াট, ওই কিলোওয়াটকে আমরা যদি √3 এবং ভোল্টেজ দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা
পাওয়ারকে ভোল্টেজ এবং পাওয়ার ফ্যাক্টর দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা ওই জেনারেটরের রেটিং এর কারেন্টটা পেয়ে যাচ্ছি। তাহলে আমার 400 কিলোওয়াট একটি জেনারেটর যার সরবরাহ ভোল্টেজ আমরা 400 ভোল্ট স্ট্যান্ডার্ড নিয়েছি এবং পাওয়ার ফ্যাক্টর 0.8, তাহলে এই জেনারেটরটি কিন্তু ম্যাক্সিমাম 522 অ্যাম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারবে। তবে কোনো কোনো ক্ষেত্রে জেনারেটর আমরা নির্বাচনের ক্ষেত্রে আমরা কিছু স্পেসিফিক লোড পরিচালনা করে থাকি এবং ইন্ডাস্ট্রিতে যখন আমরা জেনারেটর ব্যবহার করি তখন আমরা মেইন জেনারেটর একটি ব্যবহার করি যেটা লোড পরিচালনার জন্য, এবং কোনো কোনো ক্ষেত্রে একটি অক্সিলারি জেনারেটর থাকে বা স্ট্যান্ড বাই জেনারেটর থাকে যেটি সাধারণত সিকিউরিটি লাইন বা যে অফিসের ওয়্যারিং বা অফিসের যে সিঙ্গেল ফেজ লোড, এই লোড পরিচালনা করার ক্ষেত্রে ছোট জেনারেটর কিন্তু ব্যবহার করে থাকি। এবং কোন কোন ফ্যাক্টরি আছে যে ফ্যাক্টরিগুলোতে মেইন পাওয়ার হিসেবেও কিন্তু জেনারেটর ব্যবহার করা হয়। এটা ডিপেন্ড করে আপনি জেনারেটর কোন জেনারেটর ইউজ করছেন। যদি আপনি গ্যাস জেনারেটর ইউজ করেন এবং গ্যাসের অ্যাভেলেবিলিটি যেহেতু বাংলাদেশে আছে সেহেতু কিছু কিছু ফ্যাক্টরিতে কিন্তু মেইন পাওয়ার হিসেবে জেনারেটর পাওয়ার এবং অক্সিলারি পাওয়ার হিসেবে পিডিবি বা সাবস্টেশন থেকে আমরা যে লাইনটি রিসিভ করি সেই সোর্সটি ব্যবহার করা হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।